জয় শ্রীরাম বন্ধুরা, আমি এসেছি একটা সুন্দর জায়গায়। তো জায়গাটা তোমাদের দেখাবো। জায়গাটা তোমরা চিনতে পারো যে বলো জায়গাটা কোথায়, তোমাদের বলতে হবে। দেখো, দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর। বলো এই জায়গাটা কোথায় হতে পারে, একবার বলো দেখি তোমরা। দেখো কত সুন্দর দৃশ্য, কত সুন্দর লাগছে। কোথায় হতে পারে এই জায়গাটা, বলো তো বন্ধুরা। প্রেমিকার চেয়ে সুন্দর কি জানেন তো বন্ধুরা? প্রেমিকার চেয়ে সুন্দর হচ্ছে প্রকৃতি। দেখুন কত সুন্দর দৃশ্য।